हाय फ्रेंड, देखুন আজকে আমি একটা অরেঞ্জ কেক বানাচ্ছি। কেমন করে সেটা আপনারা সবাই দেখুন। কেকটা আমার কেমন হয়েছে দেখুন। এবার আমি কেকটা কিভাবে বানাবো আপনাদেরকে দেখাবো। হাই ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক মাই চ্যানেল। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা জিনিস নিয়ে এসেছি। আজকে আমি কেক বানাচ্ছি। কেক বানানোর জন্য এই উপকরণগুলো লাগবে। আজকে আমি বানাবো অরেঞ্জ কেক। দেখুন কেমন ভাবে বানাচ্ছি। প্রথমে ডিমটা ফাটিয়ে নিচ্ছি। তারপর 1 কাপ মতো চিনি গুঁড়ো নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি ডিমের ওপরে। এই পরিমাণ মতোই ময়দাটাও নিতে হবে। ভালো করে চিনির সঙ্গে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অ্যাড করছি পরিমাণ মতো, যতটা চিনি দিয়েছিলাম 1 কাপ ততটা পরিমাণ রুল ময়দা দিচ্ছি। একটু একটু করে দেবো আর মিশাবো। পুরোটা একবারে দিলে হবে না, দলা পাকিয়ে যাবে। খুব ভালোভাবে মিশাতে হবে যেন কোনো গুটি না থাকে। খুব ভালো করে মিশাতে হবে যেন খুব পাতলাও না হয় এবং খুব গাঢ়ও না হয়। মিশ্রণটা যেন ঠিকঠাক হয়, তাহলে কেকটা ভালো হবে এবং খুব স্পঞ্জি হবে। মিশ্রণটা যেন খুব ভালো হয়। এর উপরে এবার তেল অ্যাড করছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিক্সিং করতে হবে। এরপর একটু গোলা দুধ অ্যাড করছি। ওপর থেকে দিচ্ছি কিছু ফ্রুট, চেরি ফল, কাজু, দিচ্ছি কিছু মোরব্বা আর কিছু গার্নিশ করার জন্য রেখে দিচ্ছি। ভালো করে মিক্সিং করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর দেব একটু লেবু। একটা লেবুকে ভালো করে হাতে ম্যাশ করে রসটা দিয়ে দেবো এর মধ্যে। এটা অরেঞ্জ কেক হচ্ছে। লেবুর জুসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, অরেঞ্জ জুস। এবার খুব ভালো করে মিক্সিং করে নিচ্ছি। দেখুন আমার প্রায় সব মেশানো হয়ে গিয়েছে। খুব ভালোভাবে মিক্সিং করতে হবে, তাহলে কেকটা ভালো হবে খেতে, খুব স্পঞ্জি হবে। এবার কিছু অয়েল নিয়ে নিয়েছি। এই পাত্রটির মধ্যে পুরো মিশ্রণটি ঢেলে দেব। তার জন্য আগে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে অয়েল লাগিয়ে দিতে হবে, তাহলে কেকগুলো পুড়ে যাবে না, খুব ভালো হবে কেকটা। দেখুন খুব ভালোভাবে অয়েলটা ব্রাশ করতে হবে। অয়েল ব্রাশ হয়ে গেছে। এরপর কিছু ময়দা এর উপরে ছিটিয়ে দিচ্ছি। আমি কোনো বাটার পেপার বা কোনো কিছু ইউজ করছি না, সেই জন্য রুল ময়দা দিতে হচ্ছে অয়েলের ওপরে। এরপর আমি মিশ্রণটি ঢেলে দেব।
মিশ্রণটি আমি বানিয়েছিলাম কেকের জন্য, সেই মিশ্রণটি বাটিটির মধ্যে ঢেলে দেব। দেখুন ঢেলে দিচ্ছি। এরপর এই মিশ্রণটির উপরে কিছু ফ্রুটগুলো আবার দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। কেকটা উপরে দিয়ে দিচ্ছি কিছু কাজু, মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারের মধ্যে কিছু লবণ নিয়ে নিয়েছি। এই লবণ আমি বালি ইউজ করছি না, এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এর উপরে এবারে এই ট্রেটা রেখে দিচ্ছি। আর আমার বালিটা একটু গরম হয়ে যাক, ঢাকা দিয়ে নিচ্ছি। লবণটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মিশ্রণটি এই ট্রেটার উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকাটা দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি 40 মিনিট মতো হবে, তারপর আমার কেকটা রেডি হবে। দেখুন আমার কেকটা তৈরি হয়ে গেছে। আমি কেকটা কুকার থেকে বার করে নিয়ে চলে এসেছি এখানে, একবারে রেডি কেকটা। কেকটা খুব ভালো হয়েছে, খুব স্পঞ্জি হয়েছে। দেখুন দেখাচ্ছি আপনাদেরকে কেকটা, দেখুন খুব ভালো হচ্ছে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। খেতেও খুব ভালো হবে। দেখুন কেমন হয়েছে কেকটা। আমার কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং পরবর্তী ভিডিও আপনাদের কাছে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। নমস্কার বন্ধুরা।